হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি সুইটন 4 ইঞ্চ 60 ওয়াট সাবউফারে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো চলো শুরু করি। এইটা হচ্ছে আমার অ্যাম্পলিফায়ার, এটা 4440 ডবল আইসি অ্যাম্পলিফায়ার। আর এইটা হচ্ছে আমার ব্লুটুথ মডিউল প্লেয়ার, যেটা আমি ইনপুট হিসাবে ব্যবহার করব। তো আমি এখন এটা সাইডে রাখছি। তো আমি এখন সাবউফারটি সোল্ডারিং করে নেব। তো বন্ধুরা, আমরা এখন সাবউফারটি সোল্ডারিং করে নেব। তারটা ছুলে নিই। সাবউফারটি সোল্ডারিং করে নেব। তো বন্ধুরা, আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। আমরা এবার সাবউফারের কাঠটি অ্যাম্পলিফায়ারের পেছনে জুড়ে দেব। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি এটা ইনপুট করে দেব। পর্দা লাগিয়ে নেব। এখন অ্যাম্পলিফায়ারের তারটি ইলেকট্রিক বোর্ডে গুঁজে দেবো। Story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance of the life I want to live. I want to take it all, standing tall, feel like we're the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. তো বন্ধুরা, আজকের সাউন্ড টেস্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করলেই সবার প্রথমে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।